হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো আজ আবার সকাল সকালে চলে গেলাম বেগুন তুলতে। তো আমি কিন্তু সকালবেলায় বাগানে গিয়ে সবজি তোলা বা গাছের যে পরিচর্যা কাজগুলো সকালবেলায় করে থাকি। তো আমি সবগুলোর ভিডিওই করি আর আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারাও আমাকে অনেক ভালোবাসা দিয়ে থাকেন। তো দেখুন, অনেকগুলোই বেগুন তুলে নিলাম। আর এই বেগুন গাছগুলিতে অনেকটাই কাটা, আর অনেক পিঁপড়া, মানে তুলতে অনেকটাই কষ্ট হয়েছিল, মানে কাটাও লাগলো, পিঁপড়েও কামড় দিল।